जप हरे कृष्ण हरे भजन तई गो राधेश जप हरे कृष्ण हरे राम जीतई गौ राधेश जप हरे कृष्ण हरे राम गौ राधेश जप हरे कृष्ण हरे राम भजन तई गौ राधेश जप हरे कृष्ण हरे राम जप हरे कृष्ण हरे राम नितई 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 गौर हरि बोलो नितई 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 गौर हरि नितई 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 गौर हरि नितई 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 गौर हरि भज नितई गौर राधेश जप हरे कृष्ण हरे राम नितई गौ राधेश जप हरे कृष्ण हरे राम जय जय नितई गौर सीताना गुरु प्रेमानंद निताई श्री गुरु प्रेमानंद निताई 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 गौर हरि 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 वो हरि वो निताई गौ प्रेमानंद निताई गौर हरि हरि वो
जनदाई निदाई राजेश्वर आधार जमी एकायमी खुजी को तुम प्रभु हाथे धरे पार करी नियो गोयमा हे दयालामा हाथे धरे पार करी नियो गोयमा आधार जमी एकायमी आधार जमी एकायमी खुजी गो तुमार हाथे धरे पार करी दया नामा हाथे धरे पार करे नियो गोयमा তুমি রাধা দমন মদন মোহ তুমি রাধা দমন মদন মোহ ও গগিনি ধারে রাধা মন মদন মোহ ও গগিনি ধারে অহরহ বংশী ধ্বনি শুনি গো তোমারি তুমি হলে ভক্ত জগে তুমি হলে ভক্ত জনে কে ধরাবে হায় হাতে ধরে পার করি নিয় গোয়মা হে দয়াল হাতে ধরে পার করি নিয় গোয়মা তোমার পিতা মাতা ভগিনী ভ্রাতা পিতা মাতা ভগিনী ভ্রাতা দুটি দিনের দেখা শেষের দিকে স্বজন বিনে যেতে হবে একা তোমার পিতা মাতা ভগিনী ভ্রাতা দুটি দিনের দেখা শেষের দিনে স্বজন বিনে ওই চরণ ভক্ত
जने ई चरण भक्त जने आई जनो हाते धोरे पाद धोरे दियो गोया हे दया हाते धोरे पाद धोरे दियो गोया आधार जबी एकायामी आधार जबी एकायामी खुजी गो तुम्हारे हाते धोरे पाद धोरे हे दया हाथ धोरे पाद धोरे लियो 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 हब भजनी थई गौ राधेश जप हरि कृष्ण हरे राम भज मन गोविंद तुमी पूर्ण ब्रह्म नारायण भजनी तई गौ राधेश जप हरे कृष्ण हरे राम भज मन गोविंद पूर्ण ब्रह्म नारायण शंख चक्र गदा पद्म धरे बृंदावन तुम्हें मन श्रीधरी शंख चक्र गदा पद्म धरे बने तुमी मोमिसी धरी गिरी धरी तुमी लहू को पदा निदय गौ राधेश भज निदय गौ राधेश जप हरे कृष्ण हरे राम भज मन गोविंद तुम्हें पूर्ण ब्रह्म नारायण सत्य नारायण तुम्हें दापरे ते कृष्ण चंद्र तुमी भगवान सत्य नारायण तुमी देता जुगेरा दापरे ते कृष्ण चंद्र तुमी भगवान कलिते गौरांग प्रभु कलिते गौरांग प्रभु दंगोपना दाई गौ राधेश भजन दाई गौ राधेश जप हरे कृष्ण हरे राम भज मन गोविंद पूर्ण ब्रह्म नारायण पूर्ण ब्रह्म नारायण
गयो पूर्ण ब्रह्म हो दादा हो जनिते जनिते जय राधेश्यम जय राधेश्यम जय राधेश्यम जय राधेश्यम जय जय राधे जय जय राधे जय जय राधे जय राधे जय राधे जय राधे जय जय राधे जय राधे जय राधे जय राधे जय जय राधे जय राधे जय राधे हरे कृष्ण हरे राम कृष्ण हरे हरे राम हरि ओम राम नाम हरि ओम राम नाम हरे कृष्ण हरे राम कृष्ण कृष्ण हरे राम हरि ओम राम हरि ओम राम हरे कृष्ण हरे राम कृष्ण हरे हरे राम हरि ओम राम हरि ओम राम हरे कृष्ण हरे कृष्ण कृष्ण हरे राम हरि ओम राम हरि ओम राम गगन भेदिया उठिल ब्रह्मना हरि ओम राम हरि ओम राम हरि ओम राम गगन भेदिया उठिल ब्रह्मना हरि ओम राम हरि ओम राम हरि ओम राम गगन भेदिया उठिल ब्रह्मना हरि ओम राम हरि ओम राम हरि ओम राम हरे कृष्ण हरे कृष्ण कृष्ण हरे राम हरि ओम राम हरि ओम राम हरे कृष्ण हरे राम कृष्ण हरे हरे राम हरि ओम राम हरि ओम राम हरे कृष्ण हरे राम कृष्ण कृष्ण हरे राम हरि ओम राम हरि ओम राम प्रभु कहे कहो कहो हरे कृष्ण हरे राम कृष्ण हरे हरे राम प्रभु कहे कहे कहो हरे कृष्ण हरे राम कृष्ण कृष्ण हरे राम हरे कृष्ण हरे राम कृष्ण हरे हरे राम हरि ओम राम हरि ओम राम हरे कृष्ण हरे राम कृष्ण कृष्ण हरे राम हरि ओम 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 राम आ करुणा सिंधु
गोपिका कंतो राधा कंतो राधा कंतो नमो स्तुति राधा कंतो नमो स्तुति अक्कनों तिमिरंग धश्य ज्ञान जन शलाकया चक्षुयुरुन मिलितं जेनो तस्मही श्री गुरवे नमः नमः दर्शितं जेनो तस्मै श्री गुरवे नमो नमो वंशाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्यश्च पतितानां पावनेभ्यो सर्ववैष्णवेभ्यो नमो नमो जय मां प्रभु আমাদের প্রতি রইল আমার স্নেহ ভালোবাসা আজকে এসেছি আমরা মহতি হরিবাসরে কারণ যেখানে হয় হরি নাম সংকীর্তন সেখানে হয় মধুরাদপি মধুর শ্রী বৃন্দাবন যেখানে আছেন স্বয়ং আমার ভক্তি দেবীর আগমন অর্থাৎ তুলসী দেবীর আগমন সেখানে হয় মধুরাদপি মধুর শ্রী বৃন্দাবন যেখানে আছেন যেখানে আছেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের আগমন সেখানেও হয় মধুরাদপি মধুর শ্রী বৃন্দাবন বর্তমান আমরা মধুর বৃন্দাবন ধামে নয় বর্তমান আছি আমরা শ্রীধাম নবদ্বীপ ধামে কেমন এটা এটা হলো কলিযুগ কলিযুগে কে এসেছে কলিযুগের ভগবান কে বাবা নিতাই গৌর হরি বল কলিযুগের ভগবান কে মহাপ্রভু বললেন শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রী কৃষ্ণ শ্রী অর্থাৎ সুন্দর বলছে সেই সুন্দর কৃষ্ণ কৃষ্ণ ভগবান কোথায় থাকেন কৃষ্ণ কোথায় থাকেন কোন যুগের ভগবান কৃষ্ণ দ্বাপর যুগের ভগবান কে দ্বাপর যুগের ভগবান হলেন আমার ভগবান শ্রীকৃষ্ণ বললেন সেই সুন্দর কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সেই সুন্দর কৃষ্ণ দ্বাপরের কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হয়ে কলিযুগে আবির্ভূত হলেন কেন চৈতন্য নাম নিয়ে তিনি এলেন কেন চৈতন্য মহাপ্রভু নামটা হলো কেন বললেন শাস্ত্রে বললেন সেই চৈতন্যময় ভগবান তাকে চৈতন্যই কারণেই বলা হয় তিনি জীব জগৎকে কলির জীবকে চৈতন্য দান করবার জন্য তিনি সেই দাপরের ভগবান চৈতন্য রূপ ধরে তিনি নবদ্বীপ
श्रीधाम नवद्वीपर माझे शची गर्भ सिंधु माझे शचीर गर्भटाके देखुन कि बोलें शचीर गर्भ के शची मायर गर्भ के समुद्र संगे तुलना करलें शची गर्भ रूप समुद्रे तिनी आविर्भूत हलेन के आमार श्री कृष्ण चैतन्य महाप्रभु क्यानो आमादेर मतो जीव के तिनी उद्धार करबेन कि दिए उद्धार करबेन तिनी आमादेर टाका देबे ना तार नाम करले कि होबे तिनी आमादेर उद्धार करबार जन्य एसेछेन तिनी आमादेर अनेक बड़ लोक करे देबेन ना टाका पैसा गाड़ी बाड़ी तिनी आमादेर देबेन ना तार नाम करले कि होय कि होय बाबा भगवानेर नाम करले कि होबे टाका पैसा होबे गाड़ी बाड़ी होबे होबे ना ताहले तार नाम करले कि होय बोललेन तार नाम करले चित्तटा शुद्धि होये जाय कि चित्त चित्त अर्थात मन बोललेन मन शुद्ध होये जाय आर मन शुद्ध होले कि होय भगवान कोथाय थाकेन आगे आमादेर जानते होबे हाँ अवश्यई निदाई गौर हरिबोल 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 ताहले आमादेर जानते होबे भगवान कोथाय थाके भगवान कोथाय थाके भगवान कोथाय थाके मा मंदिरे ताई तो शुद्ध स्वच्छ निर्मल भगवान परिष्कार स्थाने शुद्ध स्वच्छ निर्मल स्थाने भगवान थाके तो भगवान हृदय मंदिरे कखन आसबेन जखन देहटा शुद्धि होबे चित्तटा परिष्कार होये जाबे निर्मल होबे आपनार ओई हृदय मंदिरे भगवान एसे बसबास करबेन निदाई गौर हरिबोल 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 ताहले आगे आमादेर की करते होबे नामेर द्वारा कोन नाम बोललेन कृष्ण नामेर द्वारा आगे आमादेर चित्तटाके शुद्धि करते होबे मनटाके शुद्ध करते होबे सेटा के पथ देखाबेन बोलछे पथ एकमात्र देखाते पारेन आमादेर गुरु रूपी गोविंद के गुरुर चरणाश्रित ना होले कोनोदिन आमरा सठिक लक्ष्ये पौंछाते पारबो ना कि बाबा सर्वप्रथम आमादेर गुरुर चरणाश्रित होते होबे गुरुर चरणाश्रित ना होले तो सठिक लक्ष्ये आमरा पौंछाते पारबो ना तिनी आमादेर पथ देखाबेन तार पथ अनुसरण करे तबेई आमरा भगवत कृपा लाभ करते पारबो आसुन सेई भागवती कथा गौर गोविंदेर आराधा गोविंदेर आजकेर आमरा मधुर लीला सादन करबो केमन निताई गौर सीतानाद प्रेमानंदे हरि बोल हरि बोल हरि बोल गौरंगो चांदे रो अरे प्रभु रामर की ना आया आया आया
কিনা ভাবে ও গৌরাঙ্গ চাঁদের মনে কি ভাব উঠিল নদিয়ার মাঝে গোরা দানশীর জিল আমার দানশীর জিল ও গয় নদী আর নদিয়ার মাঝে রে নদীয়ার মাঝে অগ নদীয়ার মাঝে আমা দান গোড়ায় আমার দান দান শির শির জিল আহারে আরে নদিয়ার মাঝে অরে নদিয়ার মাঝে গোড়া দান আজি দান শির জিল বলে দেহ দান বলে
পারে ও নদী যা নাগরিগণ দেখো দান দেখো দান ও নদীয়া নাগরিগণ দেহো দান দেহো দান ভালে যো নদীয়া নাগরিগণ দেখো দান দেখো দান ও নদীয়া নাগরিগণ দেহো দান দেহো দান তোমরা দেহো দেহো দান নদী যা নাগরিগণ দেখো দেখো দান নদী নাগরিগণ দেহ দেহ দান ও নদী যা নাগরিগণ দেখো দান দেখো দান ও নদী নাগরিগণ দেহ দান দেহ দান আমি অন্য কিছু চাহি না দান তোরা দেহ দান দেহ দান অন্য কিছু চাহি না দান দেহ দান দেহ দান অন্য কিছু চাহি না দান তোরা দেহ দান দেহ দান অন্য কিছু চাহি না দান দেহ দান দেহ দান গৌর সুন্দর নবদ্বীপের মাঝে আবির্ভূত হলেন আবির্ভূত হয়ে বললেন দেহ দেহ দান কাদের কাছে দান চাইছেন আপনাদের মতো নাগরিগণকে দেখে মহাপ্রভুর লোভ সম্ভরণ করতে পারলেন না লোভ সম্ভরণ করতে না পেরে বললেন এই যে আরে ও নাগরিগণ আরে নদীয়ার নাগরী তোমাদের বলছি গো এই যে আরে তোমাদের বলছি আমাদের কে তুমি তোমায় কোনোদিন দেখলাম না জানলাম না চিনলাম না শুনলাম না হঠাৎ এসে তুমি আমাদেরকে এমন করে ডাকছো কেন হ্যাঁ তোমাদেরকে কিছু বলছি বলছে কি বলছো বলছে আরে আমায় চিনতে পারছো না আমি দানি তুমি দানি হ্যাঁ তোমাদের কাছে আমি দান চাইছি দান পার্থিব জগতে মায়েরা আমাদের বাড়িতে যদি কেউ আসে কিছু ভিক্ষা চাইতে আমরা কি করি দুটো হয়তো চাল দিলাম কি দুটো টাকা কি দশটা টাকা আমরা দিলাম এই তো দিই নাকি আপনার বাড়িতে আপনাদের বাড়িতে কেউ যদি দান চাইতে আসেন তা আপনারা কি দেবেন চাল আলু পয়সা টাকা যার যতটুকু ক্ষমতা সে ততটুকুই দিয়ে দেয় আবার অনেকে বলে কি না এখন হাত বন্ধ এখন দেওয়া যাবে না হাত বন্ধ সারা জীবন তো হাত বন্ধই হয়ে থাকবে ও হাত আর খুলবে ভগবান কখন কোন রূপে যে আসে কেউ তো বলতে পারে না বাবা বলতে পারে ভগবান কখন কোন রূপে কার বাড়িতে যাবে কেউ বলতে পারে না অনেকেই বলেন দুপুরবেলায় এখন হাত বন্ধ এখন দেওয়া যাবে না খবরদার কেউ কোনোদিন এইটুকু করবেন না ফিরিয়ে দেবেন না অতিথিকে ফিরিয়ে দিতে নেই যতটুকু থাকে আপনার যতটুকু যা থাকেন আপনি হাসি মুখে তাই দেবেন কে বলতে পারে ভগবান এসেছে কি ওই রূপে কে এসেছে আপনি কি করে জানবেন বুঝবার তো ক্ষমতা আমাদের নেই কে আছে বুঝবার যদি ক্ষমতা থাকতো তাহলে তো আমরা অনেক কিছু জেনে যেতাম অনেক কিছু বুঝে যেতাম হরি বল হরি বল ভগবান বামন রূপে এসেছিলেন বলির দ্বারে মনে পড়ে ভগবান বানর কি বলির দ্বারে এসেছিলেন বামন রূপে অর্থাৎ বেটে জোকারের মতো ভগবান এসে দেখেছেন স্বয়ং ভগবান তিনি বান সেজে এসেছে বামন রূপে এসেছেন বলির কাছে দান চাইছে তুমি মাত্র কি চাইছো তুমি তৃণপাদ ভূমি নিতাই গৌর হরি বল হরি বল বলির রাজত্ব শেষ হয়ে গেল হ্যাঁ স্বর্গ মর্ত পাতা আহা বলির আর দেওয়ার ক্ষমতা রইল না ঠিক ও মায়েরা ঠিক তদ্রূপ ভগবান কখন কার ঘরে আসে কেউ বলতে পারে না তাজ গৌরাঙ্গ মহাপ্রভু দান চাইছে
কি দান চাইছে? এক নাগরী ডেকে বলল, ও দিদি, তাই ইনি যখন দানে কোনোদিন তো দেখি নাই, দান চাইতে এসেছে, তা কিছু দান দিয়ে দাও, চাল ডাল যা কিছু আছে কিছু দান দিয়ে দাও। বলছি না, আমি তো তোমাদের কাছে ওই দান চাইছি না। বলছে, তাহলে তুমি আমাদের কাছে কি দান চাইছ? বলছে, কি দান চাইছি যেন? বললে, ওই যে দেখো দান, দেখো দান, দেহো দান, দেহো দান, বলে দেখো দান, দেখো দান, বলে দেহো দান, দেহো দান, ও নদী না নাগরী গো, দেখো দান, দেখো দান, ও নদী না নাগরী গো, দেহো দান, দেহো দান, বলে দেহো, দেখো দান, দেখো, দেখো দান, দেখো, দেখো দান, ও নদী না নাগরী গো, তোমরা দেখো, দেখো তোমরা দেহ দানে দেহ। দাঁড়াও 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 দাঁড়াও, বোঝা গেল আমি তোমাদের কাছে কি দান চাইছি? কি বুঝতে পেরেছেন মায়েরা কি দান চাইছেন? মহাপ্রভু, মহাপ্রভু চাল ডাল এসব চাইছে না, টাকা পয়সা চাইছে না। তাহলে আমার মহাপ্রভু কি দান চাইছে? দেহ। হে নাগরীগণ, তোমরা তোমাদের দেহটা আমায় দান করো। দুবার বললেন দেহ, দেহ দান। দেহ শব্দে কি? দেহ শব্দে আমরা কি বলি? শরীর। দেহ শব্দে শরীর। আবার বললেন দেহ, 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 দেহ মানে দান, দাও। দেহ মানে শরীর, দেহ মানে দাও। তাহলে তোমাদের শরীর, তোমাদের মন প্রাণ আমায় দান করো। সে কি? তুমি একজন পরপুরুষ, আমরা হলাম পরনারী, তুমি আমাদের কাছে দেহ দান চাইছো, এটা অসংযত কিছু হচ্ছে না? এ কি তোমার দান চাওয়া? তুমি যদি আমাদের কাছে দেহ দান, এত বড় কথা কি মায়ের? একজন পুরুষ, একজন পরপুরুষ এসে পরস্ত্রীর কাছে, পরনারীর কাছে কোনোদিন দান চাইতে পারে যে তোমরা তোমাদের দেহটা আমায় দান করো? এ কথা কোনোদিন বলতে পারে? কিন্তু করুণাময় ভগবান বলেই তো তিনি চাইছে তোমাদের দেহটা আমায় দান করলে, না না, বিনিময়ে আমিও তোমাদের কিছু দেব, বিনিময়ে তুমি আমাদের কি দেবে? বলছে দেব, দেব, বিনিময়ে আমিও তোমাদের দেব। কি দেবে? দেবে। বলছে তোমরা যদি নিতে পারো, নেওয়ার যদি পাত্র থাকে, তাহলে তোমাদেরকে আমি দান দেব। মায়েরা, মহাপ্রভু দান দিতে চাইছেন, আপনারা কি কেউ নেবেন? পাত্র নিয়ে এসেছে তো, পাত্র নিয়ে এসেছেন। আপনাদের বলছি, আপনাদের মহাপ্রভু আপনাদের দ্বারে কিছু দান দিতে চাইছেন, তাকে যদি দেহ দান করেন আপনারা, বিনিময়ে আমার মহাপ্রভু আপনাদের কিছু দেবেন, আপনারা নেবেন? কারা কি নিতে চান একটু হাত তুলুন তো দেখি, কারা নেবেন? সবাই নেবে, কি নিতে চায় মনে মনে বলবে। নেবেন, নেবেন তো? তাহলে আমি অকাতরে তোমাদের কাছে দান করে দেব। মহাপ্রভু বললেন, এটা আমার কথা নয়, মহাপ্রভু বললেন আমি অকাতরে তোমাদেরকে দান করে দেব, তোমাদের দান দেব। মহাপ্রভু কি দান দিতে চাইছেন? তোরা প্রেমে নিবি বদন ভরে। মহাপ্রভু কি দান দিতে চাইছেন দেখুন মা, অমূল্য সম্পদ। তোরা প্রেমে নিবি বদন ভরে, বলে রে হরি না প্রেমে নিবি বদন ভরে, বলে রে
ধন সম্পদ নিতে গেলে যে বলতে হবে হরিনাম বলতে হবে তবেই আমি দান করব মহাপ্রভু বললেন তোমরা যদি বদন ভরে হরি বল বলো তাহলে আমি তোমাদের কাছে অকাতরে দান করে দেব কি মায়েরা নেবেন মায়েরা নেবেন তো তাহলে বলুন তোরা প্রেমে নিবি আয় বদন ভরে বলে রে হরি একেবারে হরি বল বলে আহা এই যো ও নদিয়া নাগরীগণ আমি তোমাদের কাছে অকাতরে দান করব একটু তো কষ্ট করতেই হবে হ্যাঁ বিনা পয়সায় আমি দেব বিনা পয়সায় আমি তোমাদেরকে দান করব একটু তোমরা কষ্ট করবে না টাকাও নেবে না কষ্টও করবে না তা বললে হবে কি করে কি মহাপ্রভু বললেন তোমাদের কাছ থেকে টাকা নেব না তোমরা আমায় টাকা পয়সা দেবে না আমি অকাতরে তোমাদের দেব কষ্ট তো একটু করতেই হবে কি হাত পা একটু নাড়াতে তো হবে বলো একেবারে হরি বল বলে ভাস নয়নের জলে একেবার হরি বল বলে ভাস নয়নের জলে একেবার হরি বল বলে ভাস নয়নের জলে একেবার হরি বল বলে বলে ভাসো নয়নের জলে এই হরি নামে পূর্ণ হবে তোদের সকল মনস্কা এই হরি সকল মনস্কার ওরে পূর্ণ হবে তোদের সকল মনস্কার
তোদের পূর্ণ হবে সকল মনস্কা তোদের জ্বালা যন্ত্রণা রবে নামে তোদের জ্বালা যন্ত্রণা হরিওয়াল হরিওয়াল সব দুটি যাবে গৌরাঙ্গ মহাপ্রভু বললেন জীব তাহলে বিনিময়ে আমি তোমাদের কি দেব তোমরা যদি আমায় তোমাদের দেহটা দান করো তাহলে বিনিময়ে আমি তোমাদের অমূল্য সম্পদ যে সম্পদ টাকা দিয়ে কেনা যায় না হাটে বাজারে কোথাও পাবেন না ক্যানিং এর এত বড় বাজার সব কিছু পাবেন চাল ডাল অনেক কিছু বিভিন্ন ধরনের জিনিস পাবেন দামি নামি দামি জিনিস পাবেন কিন্তু প্রেম ধন কই খুঁজে বের করুন দেখি পাবেন অনেক টাকা পয়সা অনেক কিছু আছে টাকা পয়সা দিয়ে এত বড় ক্যানিং বাজারকে কিনে নিতে পারবেন কই ক্যানিং বাজারে প্রেম ধন কোথায় বিক্রি হয় একবার খুঁজে বের করুন দেখি পাওয়া যাবে না সেটা পাওয়া যায় কোথায় বাজারে কোন বাজারে সাধুর বাজারে সাধুর মেলাতে একমাত্র পাওয়া যায় কৃষ্ণ প্রেম ধন এই অমূল্য সম্পদ টাকা পয়সা দিয়ে কেনা যায় না বাবা একমাত্রই ভগবানের ভক্তের কাছে ছাড়া অন্য কোথাও আপনি পাবেন না হরি বল হরি বল ভগবান কত কষ্ট করে নিয়ে এসেছেন গোপন করে রেখেছিলেন এতদিন আমাদের আপনাদের দ্বারে দ্বারে বিতরণ করবেন বলে ধরো তোমাদের চিত্ত শুদ্ধি না হলে আমার তো দেওয়ার পাত্র আছে কিন্তু তোমাদের নেওয়ার পাত্র কি আছে নেওয়ার পাত্র যদি থাকে তোমরা ধরো পাত্রটা ধরো আমি তোমাদের তোমাদের দান করবার জন্য সেই গোকুল হতে ছুটে এসেছি তোমাদের দান করব বলে কেউ নেবে গো আছে কে আছে কেউ যদি থেকে থাকেন আমার অমূল্য সম্পদ নেওয়ার জন্য একবার হাত তুলবেন প্রেমের বাজারে হ্যাঁ আমার গৌরাঙ্গ মহাপ্রভু বার বার করে ডাকছি কি করে নেব গৌরাঙ্গ মহাপ্রভু যে শচিমায়ের গর্ভ সমুদ্রে তিনি আবির্ভূত হয়েছেন রাধা ভাব ও সমন্বিতা সেই গৌর সুন্দর আমার গৌর চাঁদ এসেছেন শ্রীধাম নবদ্বীপের মাটিতে মাগো পার্থিব জগতে চাঁদের উদয় হয় সেই চাঁদ বহির জগৎকে আলোকিত করতে পারে
ক্ষমতা জাগতিক জগতের আকাশের চাঁদের আছে বহিরি জগতে অন্ধকার দূরীভূত করতে পারে কিন্তু বলুন তো ভেতরের অন্ধকারকে ওই চাঁদের ভেতরের অন্ধকারকে কোনোদিন দূরীভূত করতে পারে পারে সে ক্ষমতা আকাশের চাঁদের নাই বহির জগতের অন্ধকারকে নাশ করে তবে হ্যাঁ আবার সব সময় পারে না পূর্ণিমার রাত্রিতে পূর্ণিমা পক্ষ তো দুটি শুক্ল আর কৃষ্ণ কি কৃষ্ণ পক্ষে কোনোদিন চন্দ্র দেখা যায় চন্দ্র দেখা যায় না বললেন পার্থিব জগতে গগন চন্দ্র যে উদয় হয় ওই চাঁদ শুক্ল পক্ষে দেখা যায় আর বহির জগৎকে আলোকিত করে কিন্তু ওই চাঁদের ক্ষমতা নাই ভেতরের অন্ধকারকে নাশ করতে পারে বাবা তবে একজন পারে আর একটা যে চাঁদ আছে সেটা কোন চাঁদ মায়েরা সে চাঁদ কোথায় উদয় হয়েছে শ্রীধাম নবদ্বীপের মাঝে আমারে গৌরাঙ্গ আমারে গৌরাঙ্গ চাঁদ গৌরাঙ্গ গৌরাঙ্গ চাঁদ এ চাঁদ ভেতর বাহি আলো চাঁদ ভেতর বাজি আলো করে এ চাঁদ ভেতর বাজি আলো করে আমার নদী আর আমার নদী আর চাঁদের উদয় হলে সে যে ভিতর বাজি আলো করে আমার নদী আর তাই আমার গৌর চাঁদ এই গৌর চাঁদ কি করে ভিতর আর বাহির ভিতরেও আলো করে বাহির জগৎকেও আলো করে এ চাঁদের এ ক্ষমতা আছে কিন্তু বহির জগতের ওই ক্ষমতা নাই কি বাবা আছে আছে আমার গৌর চাঁদের আছে তাই আমার গৌর চাঁদকে কি বলা হয় আসতে হরি ইন্দু আমার গৌরাঙ্গ চাঁদকে কি বলা হয় হরি ইন্দু ইন্দু মানে হরি মানে আমার মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু হরি আর ইন্দু ইন্দু মানে ইন্দু মানে কি সূর্য তো কি মায়েরা ইন্দু মানে কি কি বাবা ইন্দু মানে ইন্দু মানে চাঁদ বললেন তাই হরি ইন্দু আমার মহাপ্রভুকে চাঁদের সঙ্গে তুলনা করা হয়েছে সেই গৌরাঙ্গ চাঁদ যদি একবার জীবের এই জীবের হৃদয়ে কন্দরে জীবের হৃদয়ে কন্দরে একবার প্রবেশ করেন প্রভু একবার তুমি জীবের হৃদয়ে কন্দরে প্রবেশ করুন নিতাই গৌর হরি বল মা মহাপ্রভুকে বললেন মহাপ্রভু যে হরি ইন্দু তিনি জীবের হৃদয় কন্দর কন্দর মানে কি কন্দর মানে কি গুহা সেখানে আলো কোনোদিন প্রবেশ করে না তা বললেন প্রভু তুমি একবার প্রবেশ করো হরি ইন্দু তুমি একবার জীবের হৃদয়ে কন্দরে প্রবেশ করুন জীবের হৃদয়টাকে কন্দর বললেন কেন মা জীবের হৃদয়টাকে কন্দর বললেন কেন বললেন কন্দর কোথায় থাকে গুহা কোথায় থাকে গুহা পাহাড়ে দেখা যায়
পাহাড়ের মধ্যে গুহা থাকে তাই জীবের হৃদয়টাকে গুহা বললেন কেন কেন বললেন বলে দেখুন এটাকে গুহা কেন বললেন মহাপ্রভু বললেন দেখো আমাদের এই হৃদয়টাকে এই কারণেই গুহা বললেন এখানে কিছু পশু পশুবাস করে গুহার মধ্যে কারাবাস করে পশুবাস করে তো পার্থিব জগতে দেখবেন পাহাড়ের গুহার মধ্যে কিছু পশু পাখি তারা বাস করে তা কোনো কালক্রমে যদি একবার সিংহ সেই গুহার মধ্যে প্রবেশ করে গর্জন ছাড়ে আর তার ওই গর্জন শুনে যেমন তারা সেই পশু পাখি প্রাণ ভয়ে প্রাণ রক্ষা করবার জন্য ওই গুহা ছেড়ে অন্য গুহায় পালিয়ে যায় ওই সিংহের গর্জন শুনে ঠিক আমাদের মানব জীবনে এই হৃদয়টাকে গুহা বললেন কেন বললেন আমাদের এই গুহার মধ্যে কিছু পশু বাস করছে বলছে পশু কাকে বলছে বলছে ওই যে কামনা বাসনা অহংকার কামনারূপী যে পশু কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য এই যে ছটি রিপু আছে এই ছটি রিপু এই যে অহংকারী এই যে ছটি রিপু বাস করছে পশুরূপে আমাদের হৃদয়ের মধ্যে হৃদয় কুন্দরে বললেন ওগো কোনো ভাগ্যক্রমে যদি একবার কোন গুরু কৃপা বলে আমার গৌরাঙ্গ রূপী সিংহ যদি একবার প্রবেশ করে একবার প্রবেশ করে যদি গর্জন ছাড়ে কি গো মায়েরা সিংহরূপী গৌরাঙ্গ মহাপ্রভু যদি একবারে গিয়ে হৃদয় কন্দরে প্রবেশ করে গর্জন ছাড়ে বলে কৃষ্ণ নামে হুঙ্কার ছাড়ে কেমন কৃষ্ণ নামে হুঙ্কার ছাড়ে যদি কৃষ্ণ নামে হুঙ্কার ছাড়ে বলি কৃষ্ণ নামে কামনারূপী যে পশুগুলি আছে তোমার হৃদয়ে বাস করছে কাম ক্রোধ লোভ মদ মোহ মৎসর্য এই রিপুগুলি তারা আপনা হতে পালালে যাবে যদি কৃষ্ণ নামে হুঙ্কার ছাড়ে বললেন কৃষ্ণ নামের হুঙ্কার শুনলে আপনা হতে পালিয়ে যাবে তাহলে কি করতে হবে বরে গুরুরূপী গোবিন্দের চরণার স্থিত হয়ে তুমি যদি তোমার চিত্তটাকে শুদ্ধ করে নিতে পারো শ্লোকে তাই বলা হয়েছে চেত দর্পণম অর্চনং ভব মহাদাবাগ্নে নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং
विद्यामधु जीवनं आनंदं बुद्धिवर्धनं प्रतिपदं पूर्णामृतसाधनं सर्वात्मस्नापनं परं विजयते श्रीकृष्ण संकीर्तनं बोलें चेतो दर्पणं मार्जनं अर्थात चेतो माने चित्त चेतो दर्पण ऐ चित्तटाके मानव जीवनेर ऐ चित्तटाके मा आयनार संगे तुलना करा हुए छे चेतो दर्पणं मार्जनं बोलछे मार्जना करो ऐ चित्तरूप आयनाटाके मार्जना करते बोललेन के कवि बोलले तुम्हारे चित्तरूप आयनाटाके गुरु रूपी गोविंदेर चरणास्थित हुए बसे बसे मार्जना करो कि दिए मार्जना करबेन पार्थिव जगतेर एकटा आयनाय मैला पड़ले जेमन आमरा मुख देखते पाई ना सेई आयनाटाके परिष्कार करते हैं एकटी वस्त्र द्वारा ताके परिष्कार करते हैं कि परिष्कार करे मैलाटा जखन आपनी परिष्कार करे फेलबेन धुए मुछे फेलबेन तखन आपनी ओई दर्पणे अर्थात ओई आयनाय आपनी मुख देखते पाच्छेन जखन ओई मैलाटा आहा दूरीभूत होये जाए तखन आपनी मुख देखते पाच्छेन ठीक तद्रूप मागो तोमार ओई चित्ररूप जे दर्पण अर्थात आयना एटाई जे कामना बासनार मैला आवर्जनाय परिपूर्ण हुए आछे गुरुर चरणाश्रित हुए एक बार जदि तुमि मार्जना करते पारो माजते पारो कि दिए माजबे चित्तरूप आयनाटाके पार्थिव जगतेर देह परिष्कार करते गेले देहे ময়লা পড়লে আমরা কি করি সাবান নামে দামি সাবান দিয়ে আমরা ধুয়ে মুছে ফেলি পরিষ্কার হই মাজা ঘষা করি পরিষ্কার হওয়ার জন্য সেটা বাহিরের ময়লা দূরীভূত হয় কিন্তু আপনার হৃদয়ের মধ্যে যে ময়লাটা জমেছে একটু একটু করে জমতে জমতে সেটা যে জমাট বেঁধে গেছে সেই ময়লাটাকে আপনি কি দিয়ে মাজবেন পরিষ্কার করবেন কি দিয়ে সাবান দিলে পরিষ্কার হবে সাবান দিয়ে তো সেই হৃদয়ের ময়লাটাকে আপনি ভেতরের ময়লাটাকে পরিষ্কার করতে পারবেন না তাহলে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন বলে কৃষ্ণ নামে দিয়ে কৃষ্ণ নামের সাবান দিয়ে মাজতে থাকো কৃষ্ণ নামের সাবান দিয়ে তোমরা মাজতে কৃষ্ণ নামের সাবান সাবান দিয়ে মাজতে থাকো কৃষ্ণ নামের সাবান বাজিতে থাকো ওই নানি রে জানে কৃষ্ণ নামের সাবান
বলে গুরুর চরণ কৃষ্ণ নামের সাবানে দিজে মাজিতে থাকো ওরে গুরু চর গুরু চরণাশ্রয় কৃষ্ণ নামের সাবানে দিয়ে তোমরা বাজিতে থাকো তারে পড়ে নয়নে জলে যখন সাবান দিয়ে মাজবে সেই বস্তুটা তো আবার ধুতে হবে বললেন নানা বহির্জগতের সাবান দিয়ে তোমরা মেজো না কৃষ্ণ নামের সাবান দিয়ে তোমরা মাজতে থাকো নিরজনে বসে বসে গুরুর চরণ আশ্রয় করে তারপরে কি করবে যেন তাকে জল দিয়ে ধুয়ে ফেলো পার্থিব জগতের কোন পুকুরের জল নয় কোন টিউবওয়েলের জল নয় বলছে গুরুদেব তাহলে কোন জল দিয়ে ধোবো বলে নয়নের জলে দিজে ধুজে ফেলো কৃষ্ণ বলে কাঁদিতে নজন জলে দেশ দেশ কৃষ্ণ নাম বলি কাঁদিতে থাকো ওই নয়ন জলে বলে বসে বসে কাঁদতে থাকো কৃষ্ণ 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 বলে তোমরা নয় তোমার হৃদয় মন্দি পরিষ্কার হবে কৃষ্ণ নামে দিজে মাজতে থাকো তোমার হৃদয় মন্দি পরিষ্কার হবে কৃষ্ণ নাম বলে নয়ন জলে এ ধুজে ফেলো কেবল নয়ন জলে বুক ভাষা দে নামে দিয়ে কাঁদিতে থাকো
নয়নে জলে বুক ভাসা দে হরি নাম বলে থাকো নয়নে জলে ভেসে ভেসে হরি নাম বলে কাঁদিতে থাকো হরি জলে বসে বসে পরিষ্কার হবে সব ময়লা তোমার দূরে যাবে নাম বলে কাঁদিতে থাকো একেবারে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিতে থাকো ওই নয়ন জলে ভেসে ভেসে বলে নিরজনে বসে বসে সদগুরু আশ্রয় আশ্রয় করে শুধু মুখ জলে ভেসে নিরজনে বসে বসে নয়নে জলে বুক ভাসা দি বলে বলে কাঁদিতে থাকো একেবারে নয়নে জলে বুক ভাসা দি তোমরা বসে বসে কাঁদিতে থাকো বলে কৃষ্ণ নামের সাবানে দি বসে বসে কাঁদিতে থাকো ও নয়নে জলে বুক ভাসা দি সবাই কৃষ্ণ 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 বলে নয়নে জলে বুক ভাসা দি তোমরা কৃষ্ণ বলে কাঁদিতে থাকো কাঁদলেই আনন্দ কাঁদলে সুখ পাওয়া যায় কাঁদলে আনন্দ পাওয়া যায় কাঁদলে মনে শান্তি পাওয়া যায় পাওয়া যায় মা কাঁদলে সুখ পান কথা হলো কাঁদলে সুখ পাওয়া যায় পান আপনারা আমরা বিষয়ের জন্য কাঁদি সুখ পাই পুত্র কষ্ট দিলে কাঁদি সুখ পাই ছেলে বৌমা যদি খেতে না দেয় আমরা কাঁদি সুখ পাই সুখ হয় আমাদের ওই কান্নায় কোনোদিন সুখ আসে না শান্তি পাওয়া যায় না পার্থিব জগতের কান্নাতে কোনো সুখ থাকে না দুঃখ আসে দুঃখে আমরা কাঁদি কিন্তু একবার কৃষ্ণ বলে কেঁদে দেখুন মায়েরা একবার কৃষ্ণ বলে কেঁদে দেখুন কাঁদলেই আনন্দ কাঁদলেই সুখ কাঁদলেই শান্তি পৃথিবীর কোথাও সেই সুখ আপনি পাবেন না কৃষ্ণ বলে কেঁদে যে সুখ আপনি পাবেন কৃষ্ণ বলে কেঁদে যে শান্তি আপনি পাবেন কৃষ্ণ বলে কেঁদে যে আনন্দ আপনি পাবেন ওই সুখ আপনি পৃথিবীর বুকে অন্য কোথাও পাবেন না জীবিরে একদিন গৌরপ্রিয়া গৌরপ্রিয়া বলছে তার সঙ্গীকে কাঞ্চনা রে যদি হনুমানের মতো একবার বক্ষ চিরে দেখাতে পারতাম রে কি বললি হ্যাঁ কাঞ্চনা রে যদি একবার বক্ষ চিরে দেখাতে আমার যে কি শান্তি হতো ওরে কাঞ্চনা রে ওরে আমার কাঞ্চনা কাঞ্চনা রে গৌরপ্রিয়া
হ্যাঁ গৌরপ্রিয়া বললেন কাঞ্চনারে যদি একবার হনুমানের মতো বক্ষ চিরে আমি দেখাতে পারতাম রে। কাঞ্চনা বলছে কি করে দেখালি রে, হনুমান কি করে দেখালো রে? বলছে কাঞ্চনা সে যে বড় আঘাত পেয়েছিল, আঘাত পেয়েছিল, হ্যাঁ সে বড় আঘাত পেয়েছিল, তাই তো সে দেখাতে পেরেছিল। সে রাম ভক্ত ছিল, হনুমান রাম ভক্ত ছিল। যখন রামচন্দ্র 14 বৎসর বনবাসে গেলেন কৈকের চক্রান্তে, 14 বৎসর বনবাস করে রাবণকে উদ্ধার করে যখন আবার অযোধ্যায় ফিরে এলেন, মা তাকিয়ে আছেন। সেদিন ভরতের মা বড় অহংকার হয়েছিল, আমার ভরতকে রাজত্ব দেব, রাজা হবে আমার ভরত, এই চক্রান্ত করে তো রামচন্দ্রকে পাঠালেন। যখন অযোধ্যায় আবার রামচন্দ্র ফিরে এলেন, মন রামচন্দ্রকে দেখে তার ওই অসমর্থ রূপ দর্শন করে বিমাতা হলেও আর স্থির থাকতে পারলাম না, পারলেন না। রামের ওই অসমর্থ রূপ দর্শন করে মনে মনে চিন্তা করলেন, রাম রে তোকে যদি আমি একবার গর্ভে ধারণ করতে পারতাম, তোকে যদি আমি একবার গর্ভে ধরতে পারতাম যে আমার মাতৃ। আরো নতুন নতুন ভিডিও দেখতে হলে ইউটিউবে সার্চ করুন জয় রাধা মাধব কীর্তন জগৎ বলে, নকল হইতে সাবধান।